তো হ্যালো ফ্রেন্ড, আজ আমি আছি মগরার সোনাটিগড়ি। আজ দুপুরে পজিশন আছে এখানে, মোট 5টা মতো সেট আছে। সুরবানি আছে, সাউন্ড কিং আছে, এমএস আছে, এমইএস আছে, আর একটা 30 আছে। তো দেখুন সামনে আছে সুরবানি মাইক বাজছে। দেখুন আজ দুপুরে পজিশন। পূর্ব বর্ধমান হারাতে পারবি না বলে বাইরে থেকে একদল কুকুর হায়ার করে নিয়ে এসেছিস। এমএস সাউন্ডকে হারাতে পারবি না বলে বাইরে থেকে একদল কুকুর হায়ার করে নিয়ে এসেছিস। এমএস সাউন্ডকে হারাতে পারবি না বলে বাইরে থেকে একদল কুকুর হায়ার করে নিয়ে এসেছিস। সেই কুকুর যারা শুধু চিল্লাতে পারে, কাজের কোনো ক্ষমতা নেই। সেই কুকুর যারা শুধু চিল্লাতে পারে, কাজের কোনো ক্ষমতা নেই। বাইরে থেকে একদল কুকুর হায়ার করে নিয়ে এসেছিস। সেই কুকুর যারা শুধু চিল্লাতে পারে, কাজের কোনো ক্ষমতা নেই। সেই কুকুর যারা শুধু চিল্লাতে পারে, কাজের কোনো ক্ষমতা নেই। কোনো
हम हैं